সোমবার রাত থেকে ওমানের বিভিন্ন অঞ্চলে তুমুল বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ভারী বর্ষণে সড়কে পানি জমে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, সাথে যান চলাচলও মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। কয়েকজন প্রবাসী ব্যবসায়ী জানিয়েছেন, অতিমাত্রার বৃষ্টি এবং সড়কে জলাবদ্ধতার কারণে তারা দোকানপাটও খুলতে পারেননি। বেশি বৃষ্টি হয়েছে সুর, জালাল বানি বুয়ালি, আল কামিল, আল ওয়াফি এবং মাসিরাই। বর্ষণ মুখর ছিল মাস্কাট বিমানবন্দরও। এদিকে সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে ওমান সরকার। মাস্কাট, দক্ষিণ এবং উত্তর আল শারিকিয়ায় মঙ্গলবার সরকারি বেসরকারি উভয় প্রতিষ্ঠানের কর্মীদের রিমোটলি কাজ করার আদেশ দেওয়া হয়। সশরীরে শিক্ষা কার্যক্রমও ছিল বন্ধ। সাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে চলমান এই বৈরী আবহাওয়া বুধবার রাত পর্যন্ত স্থায়ী হতে পারে। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী নিম্নচাপটি ধীরে ধীরে ধোফার ও আল উস্তার অভিমুখে অগ্রসর হচ্ছে। ফলশ্রুতিতে মাস্কাট, উত্তর আল শারিকিয়া, আল দাখিলিয়া, দক্ষিণ ও উত্তর আল বাতিনা, ধাইরা এবং বুরাইমিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যা আকস্মিক বন্যা এবং ওয়াদিতে তীব্র পানির চাপ সৃষ্টি করতে পারে। জরুরি প্রয়োজনে 1011 1442 এবং 1000 নম্বরে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে। ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।